অন্ধকার ঘরে কাগজের টুকরো ছিঁড়ে কেটে যায় আমার সময়। তুমি গেছো চলে জানি বিস্মৃতির অতলে, যেন শুকনো ফুল বউয়ের মাঝে রয়ে যায়। রেখেছিলাম তোমায় আমার মৃত্যুরে, অস্তিত্বের প্রয়োজনে চাই তোমাকে এখানে। আমি রয়েছি তোমার অপেক্ষায়। নিখোঁজ কালো এই আঁধারে স্মৃতিরা সব জ্বালা করে, রয় শুধু নির্জনতা, নির্জনতায় আমি একা। একবার শুধু চোখ মেলো, দেখো আজ কত জ্বালিয়ে আলো। দুনিয়া আবার আসবে ফিরে, বিশ্বাসটুকু দু হাতে আগলে ধরে। কষ্টের তীব্রতায় করেছি তোমায় লালন, হঠাৎ কোথায় না বলে হারিয়ে গেলে। জন্মান্তরের বাঁধন কোথায় আলো, সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে। খুঁজে দেখো পাবে দূর নক্ষত্র মাঝে। রাতের তারা আমায় কি তুই বলতে পারি, কোথায় আছে কেমন আছে মা? ভোরের তারা রাতের তারা আমাকে জানিয়ে দিস, অনেক কেঁদেছি আর কাঁদতে পারি না। শুরু করলো হাঁটা একষ্টিকার la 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 la